আওয়ার বেঙ্গলি ব্লগ চ্যানেলে সকল বন্ধুকে ওয়েলকাম জানিয়ে আপনাদের সামনে আবার একটি আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে টমেটোর সস। চলুন বন্ধুরা, কি কি লাগে টমেটো সস তৈরি করতে আমরা দেখে নিই। লাগবে হচ্ছে টমেটো, 1.5 কেজি টমেটো, চিনি, লবণ, কালারের জন্য হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, ঝালের জন্য হচ্ছে সানরাইজ, লাল মির্চি, তেঁতুল আর ভিনিগার। এখন আমি টমেটোগুলো সুন্দর করে আগের থেকে ধুয়ে নিয়ে রেখেছি। এখন টমেটোগুলো সব টুকরো টুকরো করে কেটে নেব। টমেটোর সস তৈরি করতে গেলে লাল লাল পাকা টমেটোগুলো বন্ধুরা আপনারা নেবেন, তাতে কালারটা সুন্দর আসবে। কড়াইটা আঁকাতে বসানো আছে, এর মধ্যে এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেওয়া হবে। ছোট হয়ে গেছে তো, সামান্য পরিমাণ জল দেওয়া হচ্ছে। এর মধ্যে এবার টমেটোগুলো ছেড়ে দেওয়া হবে। একটু লবণ, এবার এটা সেদ্ধ হবে। টমেটোটাকে ঢেকে দেওয়া হলো। টমেটোটা এখনও সেদ্ধ হয়নি, ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত এভাবেই নাড়তে থাকা হবে। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখবো। নামাও না। টমেটোটা ঠান্ডা হওয়া পর্যন্ত একটু রেস্টে থাকো, তারপরে এই টমেটোটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। এবার চলুন বন্ধুরা, আমি মিক্সিতে টমেটোটা ঢেলে দেবো। টমেটোটা এইভাবে এইভাবে টমেটোগুলো সব আমি রস করে নেব। আমার টমেটো পেস্টটা রেডি হয়ে গেছে। এবার একটা পাতলা কাপড় দিয়ে এটাকে ছেঁকে নেব যেন
টমেটোর যে খোসাগুলো বা বীজগুলো থাকবে সেইগুলো যেন সব এর মধ্যে ছাঁকা হয়ে যায়। একটা সুতির কাপড় পাতলা, এটা খুব সুন্দর করে টমেটো পেস্টটাকে ছেঁকে নেব। ঠিক এইভাবে টমেটোটা ছাকার পরে এইরকম যে টমেটো খোসা বা বিচিগুলো বেরিয়ে গেল। এইভাবে আমি সমস্ত টমেটোটা ছেঁকে নেব পাতলা একটা ন্যাকড়া দিয়ে। আমার টমেটো পেস্ট রেডি। এটা আমি তেঁতুলটা আগে থেকে সুন্দর করে গুঁড়িয়ে ছেঁকে নিয়েছি। এর মধ্যে আমি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, ভিনেগার এক চামচ, কালারের জন্য আমি রেড চিলি পাউডার, কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এটা। চলুন এবার আমি গ্যাসের কাছে যাই। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। পেয়েছি এর মধ্যে টমেটোর পেস্টটা খুব পাতলা হয়েছে, এর জন্য কোনো চিন্তা নেই। গাঢ় করার টিপসও আমি বলে দিচ্ছি। আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটা একটু জলে হালকা করে একটু গুলে নেব, দিয়ে এই টমেটো সসের মধ্যে আমি এটা দিয়ে দেবো। সসটা কারণ খুব পাতলা হয়েছে, এটা দিলে পরে গাঢ় হয়ে যাবে। সমানে এটা নাড়তে হবে। স্বাদ মতো নুন আমি এবার এই পেস্টটার মধ্যে দেব।
এই টমেটোগুলো খুব বেশি টক না, এই জন্য আমি একটু টক আসার জন্য একটু তেঁতুলগুলা এর মধ্যে অ্যাড করছি। এটার মধ্যে তেঁতুল আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার আর লাল সানরাইজের লঙ্কার গুঁড়ো। এর মধ্যে এবার আমি চিনি দিয়ে দেব স্বাদ অনুযায়ী। আমার টমেটো সস কমপ্লিট। আমার টমেটো সসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে এতক্ষণ থাকার জন্য সকল বন্ধুকে নমস্কার জানাই। প্লিজ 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 আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।